বাটারফ্লাই যে মেশিনটা, বাটারফ্লাইয়ের প্রাইসটা কত? হ্যাঁ, বাটারফ্লাই 500 6500। তবে বলে রাখা ভালো, বাজারে কিন্তু দামটা আপ ডাউন করে অনেক দাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মন কিচেন অ্যান্ড ব্লগ থেকে আমি আব্দুর রহিম শান্ত। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি বুটবাজারে মায়ের দোয়া সুইং মেশিন অ্যান্ড হাউজে। তা এখানে কিন্তু আপনারা আসলেই পেয়ে যাবেন সুইং মেশিন। তা বিভিন্ন কোম্পানির সুইং মেশিন আছে এখানে। আর এখানে কিন্তু দেখুন আপনারা এই সুইং মেশিনের এই বিভিন্ন কাজ করানো হয়। আর সুইং মেশিনের যে দামটা সেটা আজকে আমরা জানবো। তা এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কোম্পানির সুইং মেশিন। তা এখানে আছে আমাদের মাঝে এই যে বড় ভাই। তা আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া এখানে আপনাদের এখানে কি ধরনের সুইং মেশিন পাওয়া যায়? এখানে আসলে বাটারফ্লাই, সিঙ্গার, ইলিজা, গার্ডেন, ফ্লাইংম্যান এবং অন্য মেশিন আছে। তো সবচেয়ে মার্কেটে বেশি চলে বাটারফ্লাই এবং সিঙ্গার, পাশাপাশি গার্ডেন, ইলিজা, ফ্লাইংম্যান এরা কম্পিটিশন আছে, এদের মালও ভালো। এটার মালও ভালো। তা আপনার দোকানে কি ধরনের মেশিন পাওয়া যায়, কি কোম্পানির? আসলে সব কোম্পানির মালে রাখতে হয়, চাহিদা অনুযায়ী কে কোনটা চায় তা তো বলা যায় না কোম্পানির। তবে যে নামগুলো বলছি এইগুলো বাজারে ভালো চলে, আমরা এইগুলো অ্যাভেলেবেল রাখি। আর এখন কোন কোম্পানির একটু ভিউয়ার্সের বলবেন কোন কোম্পানির যে মেশিনটা কত দাম? আচ্ছা। তা আমরা কিন্তু এদিকে দেখতেই পাচ্ছি, এদিকে দেখুন ইলিজার প্রাইসটা কত? হ্যাঁ, ইলিজার প্রাইসটা পড়ে 6500 টাকা। 6500 টাকা। ভিউয়ার্স, ইলিজার যদি আপনারা নেন তাহলে 6500 টাকা হলেই নিতে পারবেন। তারপরে বাটারফ্লাই যে মেশিনটা, বাটারফ্লাইয়ের প্রাইসটা কত? হ্যাঁ, বাটারফ্লাই 500 6500। তবে বলে রাখা ভালো, বাজারে কিন্তু দামটা আপ ডাউন করে অনেক দাম আপ ডাউন করে। তা ভিউয়ার্স, এদের দাম কিন্তু যে মেশিনগুলো আছে এই মেশিনগুলোর দাম কিন্তু এই আপ ডাউন করে। তা যে প্রাইসটা বলা হচ্ছে এর প্লাস মাইনাস হইতে পারে। তা মামার প্রাইসটা কত? মামা 5500 টাকা। 5500 টাকা। তা ভিউয়ার্স, আপনি কিন্তু 5500 টাকায় একটা মেশিন পেয়ে যাচ্ছেন, সুইং মেশিন মাত্র 5500 টাকায়। সিঙ্গারের প্রাইসটা? সিঙ্গারটা আপনার 7400 টাকা। 7400 টাকা। তো ভিউয়ার্স, সিঙ্গার 7400 টাকা। তারপরে এই যে বাটফ্লাই, এদের প্রাইসটা? বাটফ্লাই 5500। 5500। তা ভিউয়ার্স, এই বাটফ্লাই কিন্তু 5500 টাকা হলে নিতে পারবেন। তারপরে যে নিচে মেশিনটা আছে এটাও 5500 টাকা। 5500 টাকা। তারপরে আমরা চলে যাচ্ছি এই যে মেশিনের যে কাভারগুলা, এই কাভারগুলোর প্রাইসটা কত? হ্যাঁ, কভারের দাম হলো আমরা 250 টাকা। 250। তা ভিউয়ার্স, 250 টাকা হলেই কিন্তু মেশিনে কাভার নিতে পারবেন। তারপরে যে এই টেবিলগুলা, এই টেবিলগুলোর প্রাইসটা কত? হ্যাঁ, টেবিলগুলো আপনার 600 টাকা। 600 টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু 600 টাকা হলেই এই টেবিলগুলো নিতে পারবেন। তারপরে এদিকে আরও কাঠের যে কাভারগুলো আছে, এই কাভারগুলোর প্রাইসটা কত? সেম 250 টাকা। 250 টাকা। তো ভিউয়ার্স, এটা কিন্তু 250 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর আপনার কাছে কি এই যে ইলেকট্রিক মোটর, যে আপনার সুইং মেশিন চালানোর জন্য যে মোটর ব্যবহার করা হয়, কারেন্টে চালায় যে, ওই মোটরগুলো আছে? আচ্ছা। তা ওই মোটরটার একটু দেখান, ভিউয়ার্সের একটু দেখা দেন। তো ভিউয়ার্স দেখুন, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে মোটরটা। তা এই মোটরটার প্রাইসটা কত? বড় সাইজ তো, এটার দাম হলো আপনার 800 টাকা। 800 টাকা। তো ভিউয়ার্স, 800 টাকা হলেই কিন্তু আপনারা এই মোটরটা নিতে পারবেন। দেখুন এই যে একটা পুলি আছে, দেখুন ছোট্ট একটা পুলি। তা এর সঙ্গে কি কেবল মেবল সবই থাকবে না? হ্যাঁ, সব কিছু টোটাল সেট আর কি। এই যে টোটাল সেট, তেল আছে, পাদানি আছে, টোটাল সেটের এর প্রাইসটা হচ্ছে 800 টাকা। 800 টাকা। তো ভিউয়ার্স, এটা কিন্তু 800 টাকা হলে নিতে পারবেন। আর এর ঠিকানাটা হচ্ছে বুটবাজার, গাজীপুর। তো ভিউয়ার্স, আমার ডিসক্রিপশন বক্সে এই ঠিকানাটা দেওয়া থাকবে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।